আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো পালসার 17-18 মডেলের যে বাইকটা, এই বাইকটার। তো এই বড় ভাই আছে আমার এখানে ঢাকা থেকে। তো এনার কাছ থেকে শুনি কী সমস্যা, তারপরে তো আমরা আপনাদেরকে দেখাবো এবং সমাধানে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া। এটার সমস্যা হচ্ছে কি, এটার মোবিলটা কমে যায় আর ইঞ্জিনের সাউন্ডটা বেড়ে গেছে। এটা আহ, আস্তে আস্তে মানে বয়স হলে পরে যা হয়, তারপরেও আপনি খুলতে খুলতে বলতে পারবেন যে কি কি সমস্যা হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা বাইকটা চালাইলাম। এক নম্বর বিষয়, পিস্টন লাগানোর 4000 কিলোমিটার হয়েছে, মোবিল আপনার ইঞ্জিন অয়েল শর্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর বিষয়, ইঞ্জিন থেকে মানে কোনো কিছু ভাঙলে যেরকম একটা ঝারঝারি সাউন্ড, ওটা সাউন্ড আছে। আরপিএমে রাখলে যে একটা পালসারের যে মিষ্টি সাউন্ড, এটা নাই। আগের কিছু যে বাইক আছে যে ক্লাস করলে সাউন্ডে মিষ্টি হয়, ক্লাস সারি দিলে ড্যাক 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 সাউন্ড করে, এরকম সাউন্ড আছে। আর আপনারা কিকেটটার দিকে লক্ষ্য করবেন, বাইকটা আমি থতল দিচ্ছি, অনেক প্রচুর পরিমাণের ভাইব্রেশন আছে, যদিও বাইকটা চলছে আমাদের 1 লক্ষ কিলোমিটার। তো বিষয় সেটা না, আপনারা বিষয়টা আগে দেখুন। এটি একটি সমস্যা। তারপরে সমস্যা হলো আরপিএম আপনার বেড়ে যায়, কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়, এরকম আসলে নানান রকমের সমস্যা আছে। তো চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। বাইকটি খুলে নেই, কোথায় কি সমস্যা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এবং সবশেষ বিষয়, অবশ্যই আপনারা সাউন্ড থেকে শুরু করে সব কিছুই দেখতে পারবেন। আরপিএমের যে বিষয়টা, সেটাও ইনশাআল্লাহ আমরা সমাধান দিব। তো ভিউয়ার্স, আমরা ক্লাস কভারটা খুললাম। ক্লাস কভার খুলে যেটা দেখলাম, যে এই যে দেখেন বাটিগুলোতে মাল ধরা, আপনার এএসকে ক্লাস প্লেট লাগা, আর পুরা ক্লাস বাটিটা ঘটঘট ঘটঘট করে নড়তেছে। এই জন্য কিন্তু আমাদের পালসার বাইকগুলোতে মানে আরপিএমে যে মিষ্টি সাউন্ডটা, এই সাউন্ডটা কিন্তু থাকে না। এই যে আমি শুধু ক্লাস প্লেট না, পুরো হাউজিংটাই বোঝাচ্ছি, মানে কত পরিমাণের ফলস হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা এটা পুরোটাই আউট করে নিই। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে লোকাল ক্লাস প্লেটের অবস্থা দেখেন, এই যে সম্পূর্ণ চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো যেটা দেখেন, এই যে প্রেশার প্লেট বসাইছে, প্রেশার প্লেটের রিপিট খুলিয়া এই দেখেন ইঞ্জিনের এই যে মাঝখানে পরে পরে আছে, দেখছেন? এগুলো যদি কোনো পেনিয়ামের ভিতরে যায় বা এখানে টাচ করে মোবিলের সঙ্গে তো উপরে উঠবে, তো হাউজিং তো এগুলো এমনিই নষ্ট হয়ে যাবে। তো এগুলো আসলে কি বলবো। আমরা নতুন সিলিন্ডার লাগাচ্ছি, এটা হলো ইউজি4 সিলিন্ডার। তো অবশ্যই একটা জিনিস দেখবেন, এই যে পিস্টনটা যেন স্লিপের থেকে হালকা মানে নক্কটা ব্লেড বরাবর নিচে থাকে, তাহলে সাউন্ড ভালো হবে, না হলে সাউন্ড ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমরা ক্যাম্পশ্যাফটের বেয়ারিং দুটো জাপানি লাগাই দিলাম, কারণ ক্যাম্পশ্যাফটটা ভালো আছে। আর টাইমেনশন আপনারা দেখতেছেন, মোটা টাইমেনশন লাগানো হচ্ছে, এটার পারফরমেন্স খুবই ভালো, যদিও আমার নিজের বাইকেও লাগানো আছে। তো এখন আমরা টাইমেনটা ওকে করতেছি। তো আমরা ক্যাম্পশ্যাফটের নাটটা লাগাই দিয়ে আমরা টপ কভারটা বসাই দিচ্ছি। তো ভিউয়ার্স, এদিকে আমরা সিলিন্ডার ভাল করে ওয়েল সিল, টাইমেন চেন, গার্ডার, অ্যাডজাস্টার এগুলো আমাদের লাগানো সম্পূর্ণ শেষ। তো এখন বিষয়টা হলো যেটা, আমাদের আরপিএমে যে ঢকঢক সাউন্ডটা আসতেছিল, এটা হাউজিং থেকে। তো ব্যালেন্স পেনিয়াম যেটা আমাদের আগের, এটাই আমরা ইনস্টল করে দিচ্ছি। এটা এই পিস্টন যখন লাগাইছিল 4000 কিলোমিটার আগে, এই ব্যালেন্স পেনিয়ামটা নতুন লাগাইছিল বড় ভাই। তো ব্যালেন্স পেনিয়ামটা ভালো আছে, এটাই আমরা লাগাই দিচ্ছি। টাইমেন আমাদের 100% অ্যাকুরেট। এখন আমরা এই ক্লাস হাউজিংটা নতুন লাগাই দিচ্ছি, তাহলে আশা করি সাউন্ডটা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। ম্যাগনেটিক
টাইমিংটা দেখো তো কোন দিকে, পিছন সাইডে। এখন দেখো ঠিক আছে, তোমার লাইট দাও। দেখো তো টাইমিং দেখো, টাইমিং ঠিক আছে, ঠিক আছে না? ওকে বাস। সমস্যা করে রাখলাম। পরিমাণ কোনো ঢক নেই, মানে গসতেছে না। তো আমরা ক্লাস প্লেটগুলো অরিজিনাল লাগাবো, বাটিগুলো অরিজিনাল লাগাবো, এগুলো আমরা সেট করে লাগাই দেবো। কুলেটা ধরো। এর আগে না বাইরে দেখছেন কি অবস্থা বানাই দিছে। আর হাউজিং এর মধ্যে বাইরে এলে হাউজিং এর সাউন্ড খারাপ হয়ে যাবে। ওকে ছেড়ে দাও। তো ভিউয়ার্স, এর আগে আমার এটা গ্যাসকেট পাই নাই, এখন এটা আমরা নতুন গ্যাসকেট লাগাই দিচ্ছি। এখানে অবশ্যই গ্যাসকেট দিবেন। আর যদি বেশি পুরাতন বাইক হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ডাবল গ্যাসকেট দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এই জায়গাটা ক্ষয় হয়ে যায়। কারণ এটা ক্লাস কভারের সঙ্গে লেগে থাকলে এদিক দিয়ে কানেক্টিং হয়ে আপনার রিং পিস্টনের মধ্যে ইঞ্জিন অয়েল চলে যাবে। আর এখানে কোনো গ্যাসকেটই ছিল না। আমরা ওই ওয়েল স্টাইনেটা ক্লিন করে দিছি, কারণ এখানে লোহার খিচ্চড় ছিল। ইঞ্জিনের নিচের অংশটা সহ আমরা এটা ক্লিন করে দিছি সুন্দর করে। এখন আমরা অরিজিনাল ক্লাস গ্যাসকেট দিয়ে বাইকটা ইঞ্জিন অয়েল দিয়ে স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনাবো। এই ব্যাটার চাবি ধরো।
যে ডেবিট তোমার সাবিত হবে। লাগাইছো? তো ভিউয়ার্স বাইকটা আলহামদুলিল্লাহ আমাদের ওকে হয়ে গেছে। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আরপিএমে রাখলে পালসার বাইকের যে অরিজিনাল একটা মিষ্টি যে ডিপ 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 সাউন্ড, এই সাউন্ডে চলে আসছে। তারপরেও মনে করেন যে আমরা ওয়েট পরিবর্তন করলাম না, ব্যালেন্স পরিবর্তন করলাম না। তো বিষয়টা হলো যেটা সিলিন্ডার তো পরিবর্তন করলাম আপনার ইঞ্জিন অয়েল শর্টের কারণে। তো এখানে বিষয় আমি একটা ক্লিয়ার করতে চাই, বর্তমান বাজারে টিভিএস বলেন, হিরো বলেন, যে কোনো ব্র্যান্ডের বাইকের বলেন, যদি লক পেনিয়াম মানে ক্লাস হাউজিংয়ের লক পেনিয়াম ইউজ ছাড়া কোনো কিছু দিয়ে বাড়ি দেন, সেক্ষেত্রে এই মিষ্টি সাউন্ডে কিন্তু আপনারা আর পাবেন না। আর আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ আরপিএমটা আমাদের একদম 100% স্টেবল আছে। আগে আপডাউন ছিল, বন্ধ ছিল, ইত্যাদি অনেক রকমের সমস্যা ছিল। একদম 100% অ্যাকুরেট। তো ভিউয়ার সবশেষ বিষয়, বাইক তো আমরা চালাইলাম, আমিও চালাইলাম, বড় ভাইও চালাইলো, আমার কিছু বলার নাই। দেখি বড় ভাই কি বলে। ভাই আপনার অনুভূতি বলেন। ভাই বাইক তো অনেকবারই চালাইছি, পিস্টন চেঞ্জ করার পরে অনেকবারই চালাইছি, কিন্তু এবার চালায় আর বলার কিছু নাই। মানে মনে হয় যে শোরুম থেকে নিয়ে আসছি এরকম মনে হইতেছে। দেখ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি খুশি তো ভাই? জি, কোনো অবশ্যই। কমপ্লেন? না, কোনো কমপ্লেন নেই। আচ্ছা ঠিক আছে ভাইজান। আর মোবাইলটা 500 কিলোর মধ্যে ফেলাই দিবেন, বা ঝামেলা শেষ। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।